আজকের এই ফ্রিজটিতে গ্যাস চার্জ দেওয়ার আগে আমরা সিস্টেম ওয়াশ করতে গিয়ে অবাক হয়ে গেলাম। দেখুন পাইপের ভেতর থেকে কত পরিমাণ ময়লা ও পুরনো তেল বের হচ্ছে। মনে হচ্ছে ফ্রিজটি অনেক দিন ব্যবহার হয়নি, তাই ভেতরে প্রচুর ময়লা জমে গেছে। এই অবস্থায় সরাসরি গ্যাস দিলে কুলিং ভালো হবে না এবং কম্প্রেসরেরও ক্ষতি হতে পারে। তাই আগে সম্পূর্ণ ওয়াশ করে সিস্টেম পরিষ্কার করা হচ্ছে। সঠিক নিয়মে কাজ করলে ফ্রিজ দীর্ঘদিন ভালো থাকে। আরও এমন ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।